পবিত্র কাবা শরীফ মুসলমানের সবচেয়ে প্রিয় ও পবিত্র স্থান। এই কাবা সম্পর্কে রয়েছে বিস্ময়কর কিছু তথ্য যা প্রত্যেক মুসলমানের জানা আবশ্যক। বর্তমানে যে স্থানে কাবা শরীফ স্থাপিত, এই স্থানে তার নির্মাণ করেছিলেন মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার ছেলে হযরত ইসমাইল আলাইহিসসালাম। বর্তমান সময়ে কাবার যে অবকাঠামো তা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকালের সময় এমন ছিল না, আর বর্তমান সময় পর্যন্ত তা বেশ কয়েকবার সংস্কার করে এর উন্নয়ন করা হয়েছে। কাবা ঘরের দুইটি দরজা ছিল, একটি দিয়ে প্রবেশের জন্য আর অন্যটি দিয়ে বের হওয়ার জন্য, আর ছিল একটি জানালা। বর্তমানে একটি দরজায় রাখা হয়েছে। এখন পর্যন্ত দুবার কাবা চত্বরে পানি তলিয়ে যাওয়ার তথ্য পাওয়া যায়। সে সময় কাবা ঘর জিয়ারতকারীদের কেউ কেউ সাঁতার কেটে কাবা ঘর তাওয়াফ করেন।